আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, কোনো অফার ভিডিও না, পিসি বিল্ডের ভিডিও। স্পেশাল একটা ছোটো ভাই আমার পাশে আছে, ওনাদের তিতাস। আমি দুষ্টামি করে বলছিলাম আমাদের হোম ডিস্ট্রিক্টে একটা নদী আছে, তিতাস একটা নদী আছে, যে তিতাস একটা নদীর নাম, একটা উপন্যাস ছিল। আসলে মনে পড়ে গেল ওর নামটা শুনে, সেই উপন্যাসের কথা। এই তিতাস স্পেশাল, সেই তিতাসকে নিয়ে আজকে ভিডিওটা করব। ও আসছে কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া অনেক বিখ্যাত একটা জায়গা, সবাই চিনেন। অনেক কষ্ট করে আসে, অনেক দিন ধরে ভিডিও দেখে, হোয়াটসঅ্যাপে অনেক দিন ধরে কথা হচ্ছিল। ফাইনালি আসছে তার স্বপ্নের পিসিটা নিতে। আর তিতাসের জন্য আজকে পিসিটা রেখেছে 55,000 টাকা দিয়ে, আপনাদের পছন্দের AMD Ryzen 7 57GB এই প্রসেসর দিয়ে। বাট কথা বলার আগে ওর কিছু ওপিনিয়ন শুনতে চাই, কেনই বা আসছে এইখানে, একটু কথা বলি। তিতাস, তোমার পরিচয়টা সবাইকে একটু বলো, যে কোথা থেকে আসছো। আমি আসছি কুষ্টিয়া থেকে। আমি লেখাপড়া করি। আমি ভাইয়ের ভিডিও দেখি, নিয়মিত ভিডিও দেখে এখানে ইউনিভার্স টেকনোলজি থেকে কেন পছন্দ করছো? আপনার ভিডিও দেখি, আপনার এখানে সব কিছু ঠিক মতন পাওয়া যায়, সব কিছু আচ্ছা, প্রোডাক্ট পাওয়া যায় অরিজিনাল। সবসময় ভিডিও দেখা হয়? জি, আপনার সব ভিডিও দেখা হয়। ওকে, তাহলে নিজের পিসি তো একবার বিল হয়ে গেল, তাহলে অন্যদেরকেও বলতে হবে ইউনিভার্স টেকনোলজি ভিডিও দেখার জন্য। আর ভিডিও দেখা কিন্তু বন্ধ করা যাবে না। সামনে হয়তো আরও ভালো অফার আসবে, অন্য কাউকে বলা যাবে। ঠিক আছে, থ্যাংক ইউ কষ্ট করে আসার জন্য তিতাস। বন্ধুরা, তিতাসকে 55,000 টাকা দিয়ে আমরা আপনাদের পছন্দের AMD Ryzen 7 57GB এই প্রসেসরটা দিয়ে টোটাল পিসি রেডি করে দিয়েছি। আপনারা জানেন এটা 8 কোর 16 প্রসেসর, 20 MB ক্যাশমেমরি রেডিওনের গ্রাফিক্স এই প্রসেসরটা রেডি করা থাকে, এবং ও যে মানের কাজ করবে এই প্রসেসর দিয়ে পছন্দ করেছিল। আর পছন্দের প্রসেসরটা দিয়ে আজকে টোটাল বিলটা আমরা রেডি করেছি। খুব দাঁড়া মাদারবোর্ড দিয়েছে, আসলে 50-55 এরকম বাজারে যারা পিসি বিল করে, অনেক প্রোডাক্ট মিলিয়ে, যেমন এখানে হেডফোন আছে, কিবোর্ড মাউস আছে, স্পিকার আছে, সব মিলিয়ে 55,000 টাকা বাজেট হয়েছে, 2টা র্যাম সহ। আর এই 50-এর আশেপাশে যারা পিসি বিল করে, প্রো, BDS ম্যাক্স, MS এর এই মাদারবোর্ডটা খুব বেশি পছন্দ করেন, কারণ বাজারের মধ্যে এই মাদারবোর্ডটা হয়ে যায়। MS এর B450 প্রো, BDS ম্যাক্স এই মাদারবোর্ডটা পিসি বিলে রেখেছি। মাইক্রোসেটের মাদারবোর্ড হবে, 4টা র্যাম স্লট, HDMI, BGA, DP পোর্ট সহ এই মাদারবোর্ডটা আপনারা পেয়ে যাবেন। সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল মাদারবোর্ড হবে 10,000 টাকার আশেপাশে। এই মাদারবোর্ডের প্রাইসটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। আর এই মাদারবোর্ডটা পিসি বিলে রেখেছি, খুব চমৎকার 2টা র্যাম দিয়েছি। আসলে ও প্রথমে একটা র্যাম দিয়ে পিসিটা রেডি করেছিল, পরে প্রয়োজন বোধ করলে পকেটে কিছু টাকা আছে, একটা র্যাম নিয়ে যায়। বুদ্ধিমানের কাজ করেছেন, আমার প্রফিট না, ওর ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? কারণ জোড়া র্যাম হলে পিসির পারফরমেন্সটা অনেক বেটার পাওয়া যাবে। এই জন্য 2টা স্টিক্সের র্যাম দিয়ে আজকে পিসিটা আমরা রেডি করে দিচ্ছি ওকে। আর ব্র্যান্ড হচ্ছে OCP 7, OCP-র 16GB 32 মেগাহার্টজের DDR4-এর 2টা র্যাম এই পিসিগুলো রেখেছি। সুন্দর ব্ল্যাক হিটসিং সহ এই র্যাম 2টা রেডি করা আছে। ল্যাপটপটি থাকে, বাজেটটা কিন্তু খুবই নাগালের মধ্যে, 2250 থেকে 2300 টাকার মধ্যে আপনারা এই পিসি বিলের সাথে OCP-র র্যাম 2টা পেয়ে যাবেন। আর এই র্যামটা দিয়ে আজকে আমরা তিতাসকে পিসি রেডি করে দিয়েছি। খুব চমৎকার একটা NVMe দিয়েছে। অনেকেই এই পিসি বিল্ডের সাথে 256GB NVMe নেয়, বাট ও কাজের সহায়তার জন্য একটু বেশি স্টোরেজের NVMe নিয়েছে। HP-র EX900 প্লাস 512GB NVMe আজকে অফার রেখেছি। 3200 রিড স্পিড আপনারা NVMe-তে পেয়ে যাবেন, এবং খুব ভালো একটা NVMe হবে, গ্লোবাল ভার্সন একটা NVMe হবে। 4000 থেকে 4200 টাকার মধ্যে আপনারা এই NVMe প্রাইসটা পেয়ে যাবেন। যদিও বাজারে এই NVMe দামটা 4600 থেকে 4700 টাকা, বাট আমি 4100 বা 200 টাকা এই পিসি বিলে রেখেছি। সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে, এবং ভালো একটা পছন্দ হবে ইনশাল্লাহ। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে। আমি অনেককেই বলি যে 5700G যারা পিসি বিল করে, মোস্ট অফ দ্য ইউজার 95% ইউজার ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগায় না। যেহেতু ফিউচারে গ্রাফিক্স কার্ড ও লাগাবে না, এই জন্য বেশি পাওয়ার সাপ্লাই নেওয়ার প্রয়োজন ছিল না খরচ বাড়ানোর জন্য। এই জন্য এনটেকের মেটা B350 ওয়াট এটা পাওয়ার সাপ্লাই এই পিসি বিলে রেখেছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে। 2650 থেকে 2700 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন, এবং খুব ভালো মানে একটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। ইদানিং এই কম্পিউটার কেসটা সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। পিসি পাওয়ারের কম্পিউটার কেস সবাই খুবই পছন্দ করছেন। পিসি পাওয়ারের PG200 ম্যাশ ব্ল্যাক এই মডেলের মিড টাওয়ারের দারুণ একটা কম্পিউটার কেস দিয়ে পিসি বিলটা নিয়ে আসছি। সামনে সুন্দর ম্যাশ, সাইডে টেম্পার গ্লাস, এবং সামনে পিসি বিলের 4টা RGB কালার চেঞ্জিং ফ্যান সহ এই কম্পিউটার কেসটি রেডি করা আছে, এবং কালার চেঞ্জিংয়ের পাশাপাশি অন অফ করে রাখার সুবিধা এই কম্পিউটার কেসটা আছে, এবং বাজেটটা খুবই নাগালের মধ্যে। আপনারা 3200 থেকে 3300 টাকার মধ্যে এই কম্পিউটার কেসটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। বন্ধুরা, কম্পিউটার কেসের পাশাপাশি মনিটরটাও কিন্তু আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের দিয়েছে। নতুন আসছে, ওনারা ইম্পোর্টার যারা, তারা নিয়ে আসছেন। ইউজারের কাছে খুবই পছন্দের একটা মনিটর হয়ে উঠেছে। যারা গেমিং করে তাদের কাছে স্পেশালি মনিটরটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। পিসি পাওয়ারের 100 Hz IPS বর্ডারলেস একটা মনিটর এই পিসি বিলে রেখেছি।
9700 থেকে 800 টাকার মধ্যে আপনারা এই মনিটরটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। এবং যেহেতু আইপিএস মনিটর 100 হার্টজ, লুকসটা অনেক সুন্দর, রেজলিউশন ভালো পাবেন, সব কিছু মিলে আজকে পিসি পাওয়ারের 100 হার্টজের মনিটর দিয়ে তিতাসকে আমরা পিসিতে বিল করে দিয়েছি। কিছু এন্টারটেইনের জন্য আলাদা কিছু আইটেম নিয়েছি, স্পিকার নিয়েছে কিসুনলির X12 এই মডেলের ইউএসবি একটা RGB স্পিকার দিয়েছি, প্রয়োজনীয় আইটেম, কাজ করতে গেলে প্রয়োজন হয়, এই জন্য এটা নিয়েছে। খুব সুন্দর একটা গেমিং হেডফোন দিয়েছে, আওলার একটা S605 এই মডেলের একটা গেমিং হেডফোন দিয়েছি, এটাও প্রয়োজনীয় আইটেম, কাজের ক্ষেত্রে সহায়তা হবে এই হেডফোনটা। খুব দারুণ একটা কিবোর্ড মাউস এবং মাউস প্যাডের কম্বো সেট দিয়েছি, মার্বোর্ড CM306 এই মডেলের কিবোর্ড মাউস এবং মাউস প্যাডের ভালো মানের গেমিং কম্বো সেট হবে। 1500 টাকার আশেপাশে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। তিতাস তোমাকে অনেক থ্যাঙ্কস, কুষ্টিয়া থেকে আসছো, কুষ্টিয়ার সব ভাইদেরকে অনেক ওয়েলকাম জানাচ্ছি আমার শপে। আপনারা যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরিজ লাগে চলে আসবেন অথবা কুরিয়ারে অর্ডার করবেন। বন্ধুরা, তিতাসকে 55,000 টাকা দিয়ে এই কম্পোনেন্টগুলো দিয়ে পিসি রেডি করে দিয়েছি। যারা এই ধরনের পিসি বিল করতে চান, ইউনিভার্স টেকনোলজিকে আপনি পছন্দ করবেন, চলে আসবেন নিশ্চিন্তে। আপনার যে কোনো ধরনের পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য ইউনিভার্স টেকনোলজির আমিন ভাই অলওয়েজ আপনাদের জন্য আছি, যে কোনো ধরনের সাপোর্ট দেওয়ার জন্য। আফটার সেল সাপোর্ট বলেন, সব ধরনের সাপোর্ট বলেন, অলওয়েজ ভালো পাবেন ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন। ইউনিভার্স টেকনোলজির ভিডিওতে সব অ্যাড্রেস ডিটেলস দেওয়া থাকে, সে অনুযায়ী চলে আসবেন। আল্লাহ হাফেজ।